ঘন ঘন হাই ওঠা খুব অস্বস্তিকর মনে হয়, তাই না? কাউকে হাই তুলতে দেখলেই বেশি করে হাই ওঠে, কিন্তু সেই হাই তোলা যদি অস্বাভাবিক রকম ভাবে বেড়ে যায় তাহলে বলবো ডাক্তারের পরামর্শ নিন। কেন বারবার হাই ওঠে, হাই উঠলে কি কি করবেন আজ জানাবো আপনাদের। নমস্কার, নিউজ 18 বাংলা ডিজিটালে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। একজন স্বাভাবিক মানুষ 4 সেকেন্ড অন্তর অন্তর হাই তোলেন। মানুষ কেন হাই তোলেন এই নিয়ে প্রশ্ন অনেক। ঘুমের ঘাটতি হলে, ক্লান্তি অবসাদ গ্রাস করলে, কাজের মধ্যে কোনো উৎসাহ খুঁজে না পেলে স্বাভাবিকভাবেই হাই উঠতে বাধ্য। তবে ঘন ঘন হাই তোলার প্রবণতা থাকলে বেশ কিছু সমস্যা অর্থাৎ শারীরিক সমস্যা কিন্তু ইঙ্গিত দেয়। প্রথমেই বলি, লিভারের সমস্যা কিন্তু তৈরি হতে পারে যদি আপনি ঘন ঘন হাই তোলেন। পেটের নানা সমস্যা বেড়ে যায়। অনেক সময় স্ট্রোকের পূর্ব লক্ষণ হিসেবেও ঘন ঘন হাই তুলতে পারেন। মস্তিষ্কের নানান কোষ বেশি মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়ে গেলে ঘন ঘন হাই তোলার সমস্যা তৈরি হয়। আর এছাড়াও ঘুমের সমস্যা বা ঘাটতি হলেও বারবার হাই উঠতে থাকে। যদি নিদ্রাহীনতার সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে পারেন। স্নায়ুর সমস্যা, স্নায়ুগত কোনো সমস্যা থাকলেও ঘন ঘন হাই ওঠে। পার্কিনসন্স, ডিমেনশিয়ার একটি লক্ষণও হতে পারে এই হাই তোলা। সারাদিনে কয়েকবার হাই ওঠা অস্বাভাবিক কিন্তু কিছু নয়। আবারও বলছি, অস্বাভাবিক নয় যদি আপনি সারাদিনে কয়েকবার হাই তোলেন। ঠিকঠাক ঘুম হওয়া সত্ত্বেও যদি হাই ওঠে তাহলে একবার বিষয়টি নিয়ে ভাবার প্রয়োজন রয়েছে বলছেন চিকিৎসকরা। শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়াতেও কিন্তু অনেক সময় হাই উঠতে পারে। পর্যাপ্ত ঘুমিয়েও হাই ওঠার আরো একটি কারণ হলো শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া। শরীরের তাপমাত্রা বেশি হলে মস্তিষ্কের তাপমাত্রাও বেশি হয়, সেই সময় খুব বেশি করে হাই উঠতে পারে। এমন হলে কি করবেন? ঠান্ডা জল খেয়ে নিতে পারেন। এই সময় হাই ওঠা বন্ধ হয়ে যাবে। তবে অনেকেরই ভুল ধারণা যে রক্তে নাকি অক্সিজেনের মাত্রা বাড়ানো এবং অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড বের করে দেওয়ার জন্যই বারবার হাই তোলা হয়। বিজ্ঞানীরা বলছেন যেটা একেবারেই ভুল ধারণা। প্রমাণ করে দিয়েছেন হাই ওঠার আগে ও পরে রক্তে অক্সিজেনের পরিমাণ ঠিকই থাকে, কিন্তু রাতে ভালো করে ঘুমানোর পরও যদি ঘন ঘন হাই তোলেন তাহলে আর দেরি করবেন না, চিকিৎসকদের পরামর্শ নিন। কি করলে ঘন ঘন হাই তোলা থেকে মুক্তি পাবেন? প্রথমেই বললাম, সেই সময় ঠান্ডা জল খেতে পারেন, নাক দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে পারেন, তারপর মুখ দিয়ে ছেড়ে দিতে পারেন সেই নিঃশ্বাস। কয়েকবার এমনটা করুন, দেখবেন আস্তে আস্তে হাই ওঠা কমে গিয়েছে। হাই উঠতে উঠতেই নিজেই বিরক্ত, তখন ঠান্ডা জল খান। আবারও বললাম, তবে হ্যাঁ, সোডা বা কার্বনেটেড যুক্ত পানীয় হাই বন্ধ করতে কিন্তু সাহায্য করে। আইসক্রিমও খেতে পারেন, মিষ্টি জাতীয় খাবার খেতে পারেন। শরীরে শর্করার পরিমাণ বাড়িয়েই ক্লান্তি দূর করবে খুব সহজে। সুস্থ জীবনযাপন পালন করুন। খাওয়া দাওয়ার অনিয়ম, দিনে জলের পরিমাণ কম খাওয়া, ঘুমানোর সময় অন্য কাজ করা, এইগুলি না করলেই শরীরে ক্লান্তি অবসাদ গ্রাস করবে না। দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুমন, শরীর সুস্থ থাকবে। ঘন ঘন হাই উঠলে খানিকটা হেঁটে চলে নিন, তাতে শরীরে এনার্জিও বৃদ্ধি পাবে, ক্লান্তি দূর হবে। আর অবশ্যই প্রতিদিনই বলি, নিয়মিত যোগ ব্যায়াম কিন্তু করতে হবে সকলকেই। ব্রেকফাস্টে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার যুক্ত খাবার খেতে হবে, শাকসবজি, ফল খেতে হবে, প্রতিদিনের ডায়েটেও রাখতে হবে। এই সমস্ত কিছু মেনে চললেই হাই ওঠা থেকে কিন্তু কিছুটা বিরক্ত থাকবেন আপনি এবং আপনার আশেপাশের লোকজন, তাদেরকেও এই পরামর্শ দিতে পারেন। এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই নজর রাখুন নিউজ 18 বাংলার ডিজিটালে।